এ আমুদি মাছ দেখলেই আমার ভয় করে। বিয়ার পর থেকেই এগো বাড়িতে এত খাইতো, এগো নাকি খুব প্রিয়। তার উপরে সামুদ্রিক মাছ হয় এক্কেরে নুন কাটা। তাই আজ ঠিক করছি এই মাছ রান্ধুম পুরা নুন ছাড়া। দেখতে গোলাপি রঙের এই মাছ কারা কারা পছন্দ করো, হলুদ মাখায়া ছাকা তেলে ভাইজা নেমু। মাছটা ভাজা হইতে হইতে দিকে মশলায় বাইটা নেমু আদা রসুন সাদা জিরা, গুঁড়া লঙ্কাটাও পাটা একটু ডইলা নিছি। ভাজা মাছটা তুইলা ওই তেলেই চচ্চড়ির বেগুনটাও ভাইজা তুইলা নেমু। সর্ষের তেলে ফোড়নে দিছি কালো জিরা, ওতেই দিমু কুচানো পেঁয়াজটা হালকা ভাজা হইলে আলু দিয়া দিমু। দিছি সামান্য একটু নুন, আলুটা একটু নুন লাগবো। এবার একে একে কাটা টমেটো চেরা কাঁচা লঙ্কা কষায় মজায় নিমু। এবার দিয়া দিমু বাটা মশলাটাও, সামান্য একটু হলদির গুঁড়া দিয়া কষায় নিমু। কষা মশলা তেল ছাড়লে ঝোল দিয়া ফুটাই তাতে দিমু এবার ভাজা মাছ আর বেগুন। আর কি এ চচ্চড়ি খানিকটা গা মাখা হইলে এক মুঠি খান ধইনা পাতা উপর দিয়া ছড়ায় নামায় নিলেই তৈরি আমুদি মাছের ঝাল টক চচ্চড়ি। প্রথমে এত নিন্দা করলাম, শেষে আমি সেরা খাইছি।